জয় শিবশম্ভু। তো আজ আমি তোমাদেরকে বলবো গামছা সম্পর্কে। গামছা বাড়িতে প্রত্যেকটা মানুষের বাড়িতে গামছা থাকে, আর সেই গামছা যে কত কাজের জিনিস সেটা হয়তো তোমরা নিজেও জানো না। তো এই গামছা সম্বন্ধে আজ আমি কয়েকটা কথা তোমাদেরকে বলবো। তোমরা হয়তো ভাবছো যে গামছা নিয়ে আবার কি হতে পারে। গামছা নিয়ে কিন্তু অনেক কিছু হতে পারে। গামছা একটা মানুষের এমনই একটা নিত্য প্রয়োজনীয় জিনিস যেটাতে সব কিছু তার জড়িয়ে থাকে। অনেকে জানে না যে গামছা সম্পর্কে কি কি ধারণা বা কি কি হতে পারে। এই গামছা নিয়ে আমি আজ তোমাদেরকে কয়েকটা কথা বলবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো দেখো, গামছা হচ্ছে মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গতে কাজে লাগে, ঠিক আছে। আর ওই গামছা যদি কোনো দুষ্ট লোকের হাতে পড়ে তোমার কিন্তু অনেক ক্ষতি করে দিতে পারে। তাই আমি বলবো, গামছা যদি বাড়িতে পুরনো হয়ে যায় তো গামছাকে অবশ্যই এমন কোনো জায়গা না ফেলে নিরাপদ জায়গাতে রাখুন। আর একটা কথা আমি বলবো, গামছা যেন তোমার কাছ থেকে কোনোদিন না হারায়। গামছা হারানো কিন্তু খারাপ, গামছা হারা ভালো না। যদি তোমার কাছ থেকে গামছা হারিয়ে যায় তাহলে তোমাকে বুঝতে হবে তোমার সঙ্গে কিছু বিপদ ঘটতে চলেছে। এটাই তার সংকেত দেয়। আর এটা কিন্তু বাস্তব। বাড়ির গামছা যেন বাড়ির বাইরে না বের হয়, তাহলে কিন্তু অসুবিধা আছে। কেমন অসুবিধা? বাড়ির গামছা যদি বাইরে বের হয়, এমনও অনেক দুষ্ট লোক আছে যারা হয়তো টুকিটাকি জানে, তারা কিন্তু তোমার ক্ষতি করে দিতে পারে। তাই আমি বলবো বাড়ির গামছা যেন বাড়িতেই থাকে। এমনও অনেকে আছে যে গামছা গায়ে ল্যাপটে বা গামছা পরে বাইরে বের হয়, এটা কিন্তু ঠিক না। এটাতে অনেক কিছু হতে পারে। এই জন্য আমি বলবো গামছা একটা এমন জিনিস মানুষকে শেষও করে দিতে পারে, মানুষকে তৈরি করে দিতে পারে। তাই গামছা খুব সাবধান। গামছা যেই কাজে ব্যবহৃত হয় সেই কাজেই যেন থাকে, আদার্স গামছা যেন বাইরে না যায়। আর একটা ছোট্ট কথা আমি বলবো, নিজের গামছা যেন নিজের কাছে থাকে বা পরিবারের কাছেই থাকে। পরিবারের থেকে অন্য কারো হাতে যেন গামছা না যায়। যেটা আমি বলতে চাইছি যে গামছা একমাত্র পরিবারের লোকই ব্যবহার করবে। বাইরে থেকে কেউ এলো আর তুমি তাকে গামছাটা দিয়ে দিলে, সেটা যেন না হয়। বা তুমি কারো গামছা ব্যবহার করবে না, এতে কিন্তু নেগেটিভ এনার্জি তোমার কাছে খুব অনায়াসেই চলে আসে। তাই আমি আর বেশি কথা বলবো না, আজকের মতো এখানেই শেষ। জয় শিব শম্ভু।